يا شافي المذنبي الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على من كان نبيا من كان نبيا وآدم بين الماء والتين وعلى آله وأصحابه وآل بيته وأولياء أمته وعلماء أهل السنة والناس أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أطيعوا الله والرسول فإن تولوا فإن الله لا يحب الكافرين. صدق الله العظيم وصدق رسوله النبي الأمين المكين الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. أن الحمد لله رب العالمين. من مات على حب آل محمد صلى الله تعالى عليه وسلم مات وأهل السنة والجماعة، أو كما قال عليه الصلاة والسلام: إن الله وملائكته يصلون على النبي: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا ما سبسے اولا و اعلی ہمارا نبی سب سے والا و والا ہمارا نبی اپنے مولا کا پیارا ہمارا نبی دونوں عالم کا دلہا ہمارا نبی. اللہم مولانا محمد وعلى آل سيدنا خلق سے اولیاء خلق سے اولیاء اور اولیاء سے رسول
और रसूलों से आला हमारा नबी, सारे अच्छों में अच्छा समझिए जिसे, सारे अच्छों में अच्छा समझिए जिसे, है उस अच्छों से अच्छा हमारा नबी। अल्लाह सल्ली अला मौलाना मुहम्मद वाला अली बुझार चेष्टा करूं, सरे ऊंचो में ऊंचा समझिए जिसे, है उस ऊंचो से ऊंचा हमारा नबी। ठीक कि ना बोले कथा की बुझते बच्चन खूब ख्याल, सरे ऊंचो में ऊंचा समझिए जिसे, है उस ऊंचो से ऊंचा हमारा नबी। सब चमक वाले उजलों में चमका किए, अंधे शीशों में चमका हमारा नबी। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद वाला अली। खूब मोहब्बत बोलुन या रसूल अल्लाह या हबीब अल्लाह, या रसूल अल्लाह या हब ओ गो आमादर मरने निदान काले थकीब नबी जी आमादर शियोरे, देखी बो अपना के अपन नयने या रसूल अल्लाह वल्लाह या रसूल अल्लाह। ओ गो अंधकार कबरी जखन दिबे आमाके, रखी नबी जी दयार नजरे। सुभान अल्लाह। बुखारी हदीस, मा कुंता तकुलु फी हक्की हादर रजुलिन मुहम्मदिन सल्लल्लाहु अलैहि वसल्लम, क्या कहते हो इस शख्स के बारे में कि बोलो यही व्यक्ति सम्पर्क हाजा अस्मा इशारा करीब की सेगा है बाईद होता जाली कर रजुल, उस शख्स के बारे में बोलो। किंतु अल्लाह बोलें अल्लाह हबीब जाना सन हदीस बुखारी ते हाजर रजुलिन यही व्यक्ति सम्पर्क की धारणा जार नाम मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। मा कुंत तकुलु फी हक्की हादर रजुलिन मुहम्मदिन सल्लल्लाहु अलैहि वसल्लम, यही व्यक्ति सम्पर्क तुम्हार की धारणा। अगर मरने वाला मोमिन है तो जवाब ये है, अशहदु अल्ला इलाहा इल्लल्लाह व अशहदु अन्ना मुहम्मदन अब्दुहु व रसूलुह। मोमिन जिनी हबे मोमिन ओ मोमेना संगे संगे चिने कले मा पड़े साक्षी दिबेन अल्लाह पाक एलान करबेन फेरेश्तारा जान्नातेर दरजा खुले दाओ। सुभानाल्लाह बोले তাহলে কবরে বাপ যাবে না, তোমার পীর যাবে না,
তোমার গুরু যাবে না, শিক্ষক যাবে না, মা বাপ যাবে না, সন্তান যাবে না, বন্ধু যাবে না, কবরে একজনই থাকবেন, তিনি আমাদের নবী। কে থাকবেন? হাশরের মাঠেও কেউ বাঁচাতে আসবে না, সর্বাগ্রে যিনি বাঁচাবেন তিনি আমাদের নবী। আপনাকে যখন শোয়ানো হবে তাও বলা হবে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে নবী পাকের মিল্লাতে শুয়ে রেখে গেলাম, ওখানে আমিনউদ্দিনের নাম চলবে, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে আমিনউদ্দিন চলবে, চলবে পিসায় বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে আবু বকর সিদ্দিক, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে খাজা গরিব নওয়াজ মাইনউদ্দিন চিশতি, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে খাজা শেখ আহমদ সির হিন্দি, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি মহিউদ্দিন আব্দুল কাদের জিলানি, কারো নাম নট এলাও, একজনারই নাম, তিনি আমাদের নবী। কার নাম? বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে নবী পাকের মিল্লাতে শো, সারা জীবন নবী চিনলেন না, কি হবে? অন্ধকার কবরে যখন দিবে আমারে রাখিবেন নবীজি দয়ার নজরে, চুমিব আপনার কদম ধরিয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ, বলতে অসুবিধা হচ্ছে? ইয়া রাসূলুল্লাহ অনেকে বলে বেদাত শিরক, আমি বলি সহি হাদিস খুল, বাব হিজরাত, নবী পাকের হিজরাত করা বাবে, মক্কা থেকে মদিনা তো সহি মুসলিমে লেখা, আমার নবী যখন মক্কা থেকে মদিনায় যান তো মদিনার সাহাবায়ে কেরামেরা বলেছিলেন ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ বলা শিরক নয়, সাহাবীদের সুন্নাত। যারা ইয়া রাসূলুল্লাহ বলতে চায় না, আমি বলি বাবা তোমরা সাহাবীদের অনুগামী হতে পারো না, খুব খেয়াল আমার কথা টুকটুক করে বোঝার চেষ্টা করবেন। তাহলে আমরা ইয়া রাসূলুল্লাহ সাল্লাম বলি এবং বলনে ওয়ালাদের দলে, ঠিক কি না? মহাব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূল, ওগো মুনকার নাকি রাশিয়াও সওয়াল করবে বসাইয়া দিবেন কোন বিজি পর্দা উঠাইয়াও করিব সালাম আমরা দাঁড়াইয়া ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা, আল্লাহ পাকের অগণিত দয়া ও মেহরবানি, যিনি আমাদেরকে
सर्वश्रेष्ठ नबीर उम्मत करे जगते पाठिएछेन साथे साथे कुंदपाड़ा उत्तरपाड़ा आमादेर উত্তরপাড়ার জওয়ান যুবকদের অক্লান্ত পরিশ্রমে এলাকাবাসীর সহযোগিতায় পবিত্র ঈদে মিলাদুন্নবীতে আসার বসার সুযোগ দিয়েছেন মহব্বত করে বলি আলহামদুলিল্লাহ পরে পরে নবী করম আকার রহমাতাল্লিল আলামিন রাহাতিল আশিকিন আনিসুল গরিবিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোটি কোটি দরুদ বৃষ্টির ন্যায় বর্ষিত হোক সবাই বলি আল্লাহুম্মা আমিন বাবা এটা কি ঈদে মিলাদুন নবী ঈদে মিলাদুন্নবী আগে আমরা জানব ঈদ কয়টি ঈদ একটি শব্দ মিলাদ একটি শব্দ নবী একটি শব্দ ঠিক কি না ঈদ মানে খুশি ঈদ মানে খুশি ঈদ মানে আনন্দ খুশির দিন কয়টা বলছে বছরে দুটো ঈদুল ফিত্র ঈদুল আদহা আর মানে না সহিহ হাদিসে আছে শুক্রবারের দিনটাও ঈদের দিন সুবহানাল্লাহ বলেন আরফাতের দিনটাও ঈদের দিন সুবহানাল্লাহ করে আকমালতু লাকুম দীনাকুম এই আয়াত যখন আজিল হয় সেদিন মুসলমানের দুই ঈদের দিন ছিল এক ছিল আরফার দিন আর এক ছিল শুক্রবারের দিন শুক্রবারটাও ঈদের দিন তাহলে বছরে জুমা কটা 52টা কটা 52টা তাহলে বছরে 52 দিন ঈদ ঈদুল ফিত্র ঈদুল আযহা 54 আরফা 55 সকল ঈদের সেরা ঈদ আমার নবী পাকের আগমনের ঈদ সুবহানাল্লাহ কল এখন ঈদে মিলাদুন নবী এর মানে কি হলো ঈদ খুশি মিলাদ মানে আগমন মিলাদ মানে আগমন নবী এর মানে হলো অদৃশ্য সংবাদদাতা কেউ বলেছেন নবী মানে নবী তো যদি আমি নবী মানে নবীও করি তাও হবে নবী পাকের আগমনের আনন্দ জোরে বলুন সুবহানাল্লাহ এখন আপনি হয়তো বলবেন হুজুর নবী পাকের আগমনের আনন্দ করা এটা কি আগমন মানে মিলাদ এই উদ্দেশ্য করে মিলাদ করা কি ঠিক খুশি করা কি ঠিক নবী এসেছেন তো 12ই রবিউল আব্বালে আরে রবিউল আব্বাল মাসে আসা তো দ্বিমত কে বলেছেন 1 তারিখ কে বলেছেন 8 তারিখ কে বলেছেন 9 তারিখ কে বলেছে 27 রজব আবার কে বলেছেন 12ই রবিউল আব্বাল তবে 12ই রবিউল আব্বালটাই বেশি বিশুদ্ধ হাযা হাদিসুন সহিহুন বিল ইসনাদি আলা শাইখিন এরকম সুবহানাল্লাহ আমার নবী পাকের আগমনের দিন বারি রবিউল আওয়ালটাই বেশি শুদ্ধ যেমন কদর 21 23 25 27 29 তলাশ করো বেশিরভাগ 27টাকে সাপোর্ট আমার নবীও বারি রবিউল আওয়াল এসেছেন এটাই সাপোর্ট জোরে বলো খুব ভালো করে বুঝবেন আমাদের নবীর আগমনের আনন্দ আব্বা আমার সংক্ষিপ্ত মানে এটাই হলো কোরআন মাজিদ পারা নাম্বার 3
সূরাটির নাম সূরা আল ইমরান। কি সূরা বললাম? সূরা আল ইমরান। ইনশাআল্লাহ আমি তার বলবো, কিন্তু আমি যে ওয়াজ শুরু করার আগে যেটা ভূমিকা তৈরি করেছি সেটি হলো কুরআন মাজিদের আয়াত আমি তেলাওয়াত করেছিলাম। قل أطيعوا الله والرسول فإن تولوا فإن الله لا يحب الكافرين تفسير الجلالين کہہ دو کہ خدا اور اس کے رسول کا حکم مانو ایک کہہ دو قل বলে দিন সবকে আতিউল্লাহ ইতায়াত করে আল্লাহ কি। কথা কি বুঝতেছেন? এটা আমি দেখাচ্ছি তাফসীরে জালালাইন। আমি আপনাকে এক এক করে একই আয়াতের ব্যাখ্যা চারটি তাফসীর দেখাবো। তাফসীরে জালালাইন, তাফসীরে দুররে মানসুর, তাফসীরে ইবনে আব্বাস, তাফসীরে উসমান। এরপরে কথা বুঝতে পারেননি আমার আয়াতে বলছে কি? এরকম হলে হবে না গো, কারণ আমার বাপ আমার সামনে দাঁড়িয়ে আছে, আমার মা আমার সামনে দাঁড়িয়ে আছে। তাহলে বাপ জানবে আহ আমার ছেলে কত আদব, আল্লাহ আমার সন্তানকে তুমি আরো নেক বানিয়ে দিও। জোরে বলে সুবহানাল্লাহ। কিন্তু এখনকার সময় কি বাপকে ধরে মারে, মাকে ধরে মারে? এখন অনেকে ছেলের হাতে মার খেয়েছে, খেয়ে তোর মতন ছেলে আমি তেজ্য পুত্র করে দিলাম, তো সম্পত্তি দেব না কিছু দেব না, আচ্ছা এতে কোনো লাভ আছে? এই কথা বলি, যারা সন্তানের কাছে মার খেয়েছেন মা হন অথবা বাপ হন, আমি অনুরোধ করব ও সন্তান তোমরা আব্বা মাকে মেরো না, মেরো না, মেরো না। যদিও সে ভুল করে মারে, মা বদদোয়া করো না, বাপ বদদোয়া করো না, যেই মারবে আপনি উজু বানান সঙ্গে সঙ্গে দুই রাকাত, বাবা আমার নামাজের পাটি পেতে দি, দুই রাকাত নফল নামাজ পড়ে নেন, আল্লাহর কাছে হাত তুলে বলুন আয় আল্লাহ আমার ছেলে আমায় ধরে মারবে, আমি এরকম ছেলে তো তোমার কাছে চাইনি, আয় আল্লাহ আমাকে এমন ছেলে চেয়েছিলাম, ভালো ছেলে আমাকে সম্মান করবে, যার জন্য সমাজে আমি ইজ্জত পাবো সম্মান পাবো, কিন্তু আমার ছেলে আজ আমাকে মেরেছে, আল্লাহ আজ আমি আপনার কাছে দোয়া করি, আজ যা মেরেছে সহ্য করলাম, আগামীতে আমার ছেলে আর না মারে, এই দোয়া কবুল করে না। সন্তানের জন্য আল্লাহর দ্বারে কবুল হবে, বাপ যদি দোয়া চায় সন্তানের জন্য আল্লাহর দ্বারে কবুল হবে। ও মা ও বাপ সন্তানের বদদোয়া দিও না, কারণ মা বাপ যদি বদদোয়া দেয় সন্তান কোথাও গিয়ে তার গতি হবে না। বোঝা যাচ্ছে? মেরো না যেন শোনা আমার মাকে বাপকে, কারণ আমার দরুদি নবী জানিয়েছে কোন সন্তান যদি তার মায়ের দিকে তাকিয়ে শুধু মায়ার নজরে বলে এটা আমার আম্মা জান, ইনি আমার গর্ভে ধারিণী, আমার নবী বলে তার নামায় আমালে মকবুল হজের নেকি লিখে দাও। সাহাবি রাসূল বললেন, হুজুর কেউ যদি মা হারিয়েছে বাপ আছে, আমার নবী বললেন বাপকে দেখলো হজের নেকি। জোরে বলুন সুবহানাল্লাহ। সন্তান যদি মারা যায় আল্লাহ আবার সন্তান দেবে, কিন্তু মা যদি চলে যায় বাপ যদি চলে যায় সারা জীবন আর মা জগতে পাওয়া যাবে না, বাপ পাওয়া যাবে না। হে যুবকেরা বাবারা অনুরোধ করি রে, মাকে কষ্ট দিস না, আব্বাকে কষ্ট দিস না, কারণ আল্লাহ পাকের নিয়ামতের মধ্যে সন্তানের জন্য বাপ মা একটি নিয়ামত।
কথা বুঝতেছেন আমার আমি ওই লাইনে যেতে চাই না কিন্তু পরিস্থিতির মাঝে হয়ে গেল কারণ সুন্নি যারা বিনয়ী তারা আদব তাদের মধ্যে তারা বাপের বিয়াদবি করে না মাপের মায়ের বিয়াদবি করে না ওস্তাদের বিয়াদবি করে না পীরের বিয়াদবি করে না পীরের আওলাদের বিয়াদবি করে না কারণ শিক্ষাটা সাহাবায়ে কেরাম থেকে পেয়েছি বন্ধুরে বাবারে তাহলে আদব প্রয়োজন আছে না নাই আছে না নাই আমি বলেছি আদব আর মহব্বত দুটি দরকার অনেক আলেম ওলামা আছে কিন্তু আদব নাই দেখবেন এতটা ডিগ্রি সব করে আর যেই বাবা ইয়ানাহমিসা সবাই দাঁড়িয়ে আছে আর বসে আছে এরকম আছে না কিছু লোক ও থাকবে সারা জীবন তাহলে বোঝা যাচ্ছে যারা উঠেছে এরা সব কম বোঝে ওই যে বসছিল ওই বেশি বোঝে নাকি লজ্জা লাগে না তোর ভালো না লাগে তুই নেমে চলে যা আমি তো জোর করিনি কিন্তু তুই এতটা মানুষকে অপমান করার ক্ষমতা তোকে কে দিয়েছে সেই জন্য সুন্নি বিয়াদব নয় এদের আমলে কুতরুটি থাকতে পারে কিন্তু এরা বেঈমানও নয় আর বিয়াদব নয় আর অন্য যত দল এদের আমল হারে কিন্তু এদের ইমানও হারা বিয়াদব এরা ভালো করে বুঝে নিতে হবে তাহলে এক নাম্বার সংক্ষিপ্ত ভাবে বোঝাতে চাইলাম আদব প্রয়োজন আছে না নাই আছে দুই নাম্বারে মহাব্বত প্রয়োজন আছে নাকি কিরকম আমার আল্লাহ পাক আল্লাহ তাআলার হাবিব সুন্দর করে জানিয়েছে لا يؤمن احدكم حتى اكون احب اليه من والده وولده والناس اجمعين হতে পারবে না ততক্ষণ কি ইমানদার যদি কেউ তার অর্থের থেকে বেশি সন্তানাদি থেকে বেশি মা বাপ থেকে বেশি নিজের জীবন অপেক্ষা বেশি যদি প্রেম না করে নবীকে لا يؤمن সে মুমিন হতে পারবে না মুমিন ওই ব্যক্তি জীবনের থেকে বেশি নবীকে ভালোবাসে যারা ইমানদার ইমানদারিনি হলো তারা ঠিক কিনা জানিয়েছেন আমার আলে পাককে যারা মহাব্বত করে এবং মহাব্বত করে যারা ইন্তেকাল করেছে মাতা মৃত্যুবরণ করেছে ওয়াহাল সুন্নাত ওয়াল জামাত তারাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত শুধু গোলাম গায় দিলে সুন্নি হয় না গোলটুপি পড়লে সুন্নি হয় না আমার নবী জানিয়েছেন সুন্নি হলো তারা আলে পাককে মহব্বত করে যারা মাম্মা তাআলা হুব্বি আলে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু কি তাই নাকি আর আমার নবী পাক জানিয়েছেন সুন্দর করে কত সুন্দর করে নবী জানিয়েছেন দেখুন কত সুন্দর নবী বললেন মাম্মা তাআলা হুব্বিন আলে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা কাফেরা আর আমার আলে পাকের সঙ্গে হিংসা রেখে মৃত্যুবরণ করলো তারা কাফের মৃত্যুবরণ করলো জোরে কর না উযুবিল্লাহ যে হাদিসটা পড়ছিল আমাম্মা তাআলা হুব্বি আলে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাতা ওয়া আহলে সুন্নাত ওয়াল জামাআত তারাই সুন্নি যারা নবী পাকের আলে পাককে ভালোবেসে ইন্তেকাল করে গেছে
হিংসা করিনি, ওই মহব্বত নিয়ে মারা গেছে, তারাই সুন্নি। এবং আরো নবী বলছেন আম্মা তাআলা হুব্বে আলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা তা মুমিনা যারা আমার আলে মহব্বত করে মৃত্যুবরণ করেছে তারাই মুমিন ইন্তেকাল করেছে। নবী আরো জানিয়েছেন আম্মা তা আলা হুব্বে আলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা তা শাহিদা যারা আমার আলে পাকের মহব্বত করে মৃত্যুবরণ করলো শহীদের দরজা পেয়ে গেল। তাহলে সুন্নি তারাই যারা আলে পাককে ভালোবাসে, নবীকে ভালোবাসে, আলে পাককেও। ইমানদার ইমানদারিনি হবে, জানের থেকে বেশি নবীকে ভালোবাসবে। সাথে আমার নবী পাক বললেন আমার আলে পাককে মহব্বত করবে। আপনি হয়তো বলেন হুজুর আলে পাক আবার কারা, নাকি তা জানা দরকার আছে না? আল কাদের কে বলে বলবো? আব্বাসি আমার সহি মুসলিম শরীফ হাদিস নাম্বার দ্বিতীয় খণ্ড 283 পৃষ্ঠাতে, মেশকাত শরীফ 568 পৃষ্ঠাতে, তিরমিজি শরীফ বাবা আমার দ্বিতীয় খণ্ড 219 পৃষ্ঠাতে হাদিসটি আসতেছে আয়েশা তা ওমর ইবনে আবি সালমা তাকালা খারাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী পাকের বিবি আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না হাদিসটি বর্ণনা করছেন, যে মায়ের কথা বলতে ওই মা জননী ছিলেন 2,75,000 হাদিস কম বেশি যার কণ্ঠস্থ ছিল তিনি হলেন আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলুন সুবহানাল্লাহ। তোমাদের দুয়ায় কোনো মুখস্থ নাই, তোমাদের পাঁচটি কলেমা মুখস্থ নাই, কিন্তু আমার আম্মা 2,75,000 হাদিসের হাফেজা ছিলেন। তিনি হাদিসটি বর্ণনা করতে চলেছে সহি মুসলিমে, মেশকাতে, তিরমিজি শরীফে হাদিসটি উদ্ধৃত করা আছে। কি বলতেছেন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না বর্ণনা করেন, একদা আমার নবী আপনার নবী ঘর থেকে বেরিয়ে এসে এই অবস্থায় যে আমার নবী পাকের গায়ের উপরে একটা কালো কম্বল আছে। কি আছে? কি আছে? কালো কম্বল। ফাজাল হাসান, ইতিমধ্যে হাসান পাক এলেন, নবী তাকে ভিতরে ঢুকিয়ে নিলেন। জোরে বলুন, আরো জোরে। কে ঢুকালেন? কে ঢুকালেন? নবী ঢুকালেন। জোরে বলুন, কিসের মধ্যে ঢুকালেন? কম্বলের মধ্যে। জোরে বলুন, ফাজাল হাসানু, হাসান পাক গেলেন, ফাদখালাহু, নবী ভিতরে ঢুকিয়ে নিলেন। সুম্মা জাল হুসাইন, অল্পক্ষণ পর হুসাইন পাক গেলেন, নবী তাকেও বললেন ফাদখালা, তাকেও দাখিল করে নিলেন। জোরে বলুন, মাহু সুম্মা জাল ফাতিমা, অল্পক্ষণ পরই ফাতিমা এসেছেন, যিনি জান্নাতি রমণীদের সর্দারিনী। জোরে বলেন, ফাদ খালাহা, তিরমিজি, মিশকাত, সহি মুসলিম, আমার নবী তাকেও ঢুকিয়ে নিলেন। ইতিমধ্যে বাবাজি আমার যা আলিউন, ইতিমধ্যে আলী পাক এলেন, সুবহানাল্লাহ বলেন, ফাদ খালাহু, নবী তাকেও ভিতরে ঢুকিয়ে নিলেন, নবী তাকেও ভিতরে ঢুকিয়ে নিলেন, হাত তুললেন, আল্লাহ আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, আল্লাহ এরাই হলো আমার আলে বায়াত, আমি এদেরকে ভালোবাসি, তুমি এদেরকে ভালোবাসো, আল্লাহ তাদেরকেও ভালোবাসো যারা এদেরকে ভালোবাসে। মহাব্বত কেন দরকার দেখুন। আব্বাজি আমার কারবালার মাটিতে ইমামে হোসাইন পাকের বুকের উপরে সীমা চেপে বসেছে,
হীরার তলোয়ারটা গলার উপরে চাপায়, গলার উপরে এমনি করে চালায়, কিন্তু নরম গলা কাটতে পারতেছে না। সীমার রাগের চোটে রাগে ফুলতে ফুলতে তলোয়ারটা ছুঁড়ে ফেলে দিয়েছি, পাথরে লেগেছে পাথর টুকরা রেজা রেজা হয়ে গেছে। সীমার রাগের চোটে আবার তলোয়ার তুলে এনেছে, আবার গলায় চালাতে শুরু করেছে। হুসাইনে পাক বলে সীমা দে, ও সীমা যে জায়গায় তুমি ছুরি চালা, দুনিয়ায় এমন কোন তলোয়ার তৈরি হয়নি যা আমি হুসাইন পাকের গলা কেটে দিতে পারে। জানো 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 কেন কেন জানো, আমার নানু মোস্তফা আমার এই গলায় বারবার চুমা দিয়েছে। দুনিয়ায় এমন কোন তলোয়ার নাই যা আমি হুসাইন পাকের গলা কেটে দিতে পারে, আমার নানু এই জায়গায় চুমু দিয়েছে। মুহাম্মাদের জন্য আমার নবী পাকের উম্মতের খাতির কারবালার মাটিতে হুসাইন নিজে কাটিয়ে দিয়েছে। বেনামাজি ছিল না, নামাজি ছিল, নামাজ পড়ে এসে গলায় ছুরি চালিয়েছে। আবার ইমাম হোসাইন পাক বলেন সীমা এটা কোন সময়, বলে জোহরের ওয়াক্ত, উঠ উঠ আমাকে একটু নামাজ পড়তে দে, এটা শুক্রবার জুমার দিন, জুমার অক্ত হয়েছে, বলে উঠে যাও আমাকে একটু নামাজ পড়তে দে, আমাকে একটু নামাজ পড়তে দে, আমি তোকে বলে দেব কোন জায়গা দিয়ে ছুরি চালালে আমি হুসাইন পাকের দেহ থেকে মাথা আলাদা করতে পারিনি। আজকে বোঝাতে চাচ্ছি বাবা, আমরা হুসাইন পাককে ভালোবাসি, নবী পাককে ভালোবাসি, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি ইমামে হুসাইন পাক কারবালার মাটিতে যেতে যেতে শিক্ষা দিয়েছে। আমি হুসাইন পাক তোমাদের শিক্ষা দিলাম, জীবন দিয়ে দিও নামাজ দিও না। মহাব্বতে নামাজ পড়ো, কিন্তু সীমার নামাজি, ইবনে সাদ নামাজি, এরা কেমন নামাজি? আব্বা যে নবীর নামে আজান দেয় আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নানার নাম লইয়া তোর আজান দিস, আর যে নবী হুসাইন পাককে বুকে চেপে ধরেছে, যে নবী হুসাইন পাককে বলেছেন আনা মদিন, আমি হুসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইন, আমি হুসাইন থেকে হুসাইন আমার থেকে, আহারে যে হুসাইন আমার বায়র নবী হাবিবুল্লাহ কাত মোবারক উঠে খেলা করেছে, হুসাইনের জন্য নবী নামাজের সেজদা লম্বা করে দিয়েছে। নবী আমার নানুর নামে আজান দিলি, তোরা নামা আজান দি নামাজ আদায় করলি, হুসাইন পাকের গলা কেটে কারবালার মাটিতে আসরের নামাজ জামাত করে পড়েছে। আমি বুঝাতে চাচ্ছি ওদের মধ্যে নামাজ ছিল কিন্তু মহাব্বত ছিল না।